শরবত চলে এসেছি। দিদি ওর একটু এদিকে দাঁড় করাও তো। এখানে একটা ভাইয়া একটা বাবুল ওরা ছিল, তো তীর্থা দেখে ও খুবই এক্সাইটেড হয়ে গেছে, খুবই খেলা শুরু করছে। তো আমি জানি না এটা ক্যামেরাতে দেখা যাচ্ছে কিনা, বাট খুবই মজা পাচ্ছে ও। এখানে একটু আলো স্বল্পতা আছে। মাম্মা ধরো ধরো ধরো। বাবেলের দোকান থেকে কোনো রকমে বাইপাস করে ওর মা ওকে নিয়ে আসছে, তো আমিও পিছে পিছে যাচ্ছিলাম, কারণ ওখান থেকে তাকে যদি না সরায় সে সারাদিন সারা রাতে ওখানেই থাকবে। সো আমরা চলে আসছি আজকে রবীন্দ্র সরোবরে ধানমন্ডিতে। এটা সবারই আশা করি পরিচিত, খুবই একটা পরিচিত জায়গা ধানমন্ডিবাসীদের জন্য। দিস ইজ হ্যাভেন। এখানে আমাদের মাসের মধ্যে একবার আসা হয় না, এটা ইম্পসিবল। ডেফিনেটলি আমাদের আসতেই হবে। আর পুচকু আসার পর তো আগেই গোল চক্করটাতে আসতাম না, বাট এখন আসতে হয়, কারণ এখানে অনেক বাচ্চারা খেলাধুলা করে। সো ওর জন্য এটা খুবই একটা সুইটেবল জায়গা। নামিয়ে দাও, নামিয়ে দাও, খেলা করুক। চলার পথে রবীন্দ্র সরোবরের আশেপাশে যে স্টলগুলো আছে, আপনার ক্ষুধা লেগে গেলে যেখানে একটু বসে আরামে খেতে পারেন, তার কিছু ক্লিপস নিয়ে নিলাম। বিশেষ করে এখানে অনেক ধরনের খাবার পাওয়া যায়, এবং স্পেশালি এই যে টি স্টলটা, এই চাটা খুবই জনপ্রিয় এখানে। দেখেন এখানে ভিড় লেগেই আছে। সো আমরাও যেদিন যাই ডেফিনেটলি সেটা ট্রাই করার চেষ্টা করি। ওখানে বাচ্চাদের হাতে বেলুন দেখে কারাগারি শুরু করে দিয়েছে, তো আমি এখানে আসলাম বেলুন খুঁজতে। ওই গেটটাতে গিয়েছিলাম, বাট ওখানে কোনো বেলুন পাই না। তো দেখি এখানে পাই কিনা, আশা করি এখানে হবে। ও এখানে আছে। মামা কত করে বেলুন এটা? বেলুন নিয়ে নিলাম, দেখা যাক তার এক্সপ্রেশন কি হয়। এখানে একটু আলোর স্বল্পতা আছে, হয়তো বা ক্লিয়ারলি দেখা যাবে না, তারপরে যতটুকু নেওয়া যায় ততটুকুই শেয়ার করব। হ্যাপি? এটা দেখতে দেখতে হঠাৎ কানে ভায়োলিনের একটা মিউজিক বাজলো, তো আমি ভাবলাম দেখি কে, তো যদি চেষ্টা করছি যদি ওইটা একটু রেকর্ড করা যায়। ভাই ওই মিউজিকটাই, হ্যাঁ। ধানমন্ডি লেক
থেকে এসে আমরা একটা রেস্টুরেন্টে চলে এসেছি। এই যে সে তার পাপার সাথে গুটি গুটি পায়ে রেস্টুরেন্টে চলে এসেছে। তো রেস্টুরেন্টের বর্ণনাটা একটু পরেই আমরা আপনাদের কাছে শেয়ার করব, আপনারা একটু ব্লগটা দেখতে থাকুন। আজকে আমরা চলে এসেছি ধানমন্ডি ব্লিউ রেস্টুরেন্ট। এটা স্কোয়ারের যে এক্সটেনশন ইউনিট, এটার ওপরে 15 ফ্লোরে। তো আপনারা একটু ইন্টেরিয়রটা এনজয় করেন। রেস্টুরেন্টের ডিটেলস আপনারা নিশ্চয়ই শুনেছেন। এখন আমি রেস্টুরেন্টের ইন্টেরিয়রটা আপনাদের সাথে শেয়ার করছি। রেস্টুরেন্টের নাম যেহেতু ব্লু রেস্টুরেন্ট, সেহেতু ওরা ব্লু কালারটাকেই বেশি প্রাধান্য দিয়েছে, মানে বেশিরভাগ জায়গায় ওরা ব্লু কালারটাকে ইউজ করেছে। ইন্টেরিয়রটা খুবই সিম্পল বাট অনেক সুন্দর করে ওরা সব কিছু মানে তৈরি করেছে, দেখতেও খুবই ভালো লাগছে। এটা হচ্ছে ওদের কিচেন এরিয়াটা। কিচেন এরিয়াটাও দেখুন খুবই সুন্দর। এটাই আমাদের সিট। পুষ্কু অ্যাজ ইউজুয়াল তার কার্টুন দেখা শুরু করে দিয়েছে, কারণ এটা ছাড়া তাকে শান্ত রাখা খুবই ডিফিকাল্ট। সো এটা মেইন ইন্টেরিয়ার। এটা এসি এবং নন এসি বলতে অ্যাকচুয়ালি তার রুফটপ ইউনিট একটু সেপারেট করা, যাতে আপনি দুইটারই একটা ফিল পান। যাদের রুফটপ ফেভারিট তারা রুফটপে বসতে পারবে, সো উইদাউট এসি। আর যদি কারো গরম লাগে, সো ইন দ্যাট কেস অনেকে রুফটপে এই গরমটা সহ্য করতে পারে না, তো তাদের জন্য ওখানে এসির ব্যবস্থা করা আছে। সো দুইটা অপশানই আছে। সো কারো যদি পছন্দ হয় সে দুইটাই যে কোনো একটা ট্রাই করতে পারে, এবং বোথ আপনি চাইলেও ট্রাই করতে পারবেন। সো এখানে ওদের আরেকটা এক্সটেনশন ইউনিট আছে, জাস্ট একটু ওপরে যেতে হবে সিঁড়ি দিয়ে। এটা আরেকটা এক্সটেনশন ইউনিট, জাস্ট আরেকটু ওপরে, অ্যানাদার রুফটপ। সো ফার্স্টলি আমরা যখন ঢুকলাম, এটা একটা ইন্টেরিয়ার ছিল এসি কম্প্যাক্ট, তারপর বাইরে একটা এক্সটেনশন ছিল রুফটপের ওপেন, এবং তার ওপরে আরেকটা সিঁড়ি দিয়ে যদি উঠেন তাহলে আরেকটা রুফটপ পাবেন। তো এখান থেকে টোটাল ঢাকা শহরের একটা ভিউ পাওয়া যায়। এই রোডটা জাস্ট স্কোয়ারের সামনে দিয়ে চলে গেছে। আর এই যে হাতের যেটা দেখা যাচ্ছে, এইটাই স্কোয়ারের বিল্ডিং, স্কোয়ার হসপিটাল। তো এটা হচ্ছে রুফটপ রেস্টুরেন্টের আপনি এতক্ষণ যেটা শুনলেন। আপনারা রুফটপেও বসতে পারেন বা এসিতেও বসতে পারেন, আপনাদের কোনো সমস্যা না। আর বিশেষ করে ওদের হচ্ছে এমপ্লয়ীদের বিহেভিয়ার খুবই ভালো, যেটা অনেক মুগ্ধ করেছে আমাদের। অনেক রেস্টুরেন্টে কিন্তু এগুলো থাকে না। সো আমরা আমার সিটে ফিরে যাই। পুচকু তার গতানুগতিক দুষ্টুমির সাথে সাথে কার্টুন দেখছে। আর তার মা অ্যাজ ইউজুয়াল মোবাইল নিয়ে ব্যস্ত। আমাদের এই আজকে অ্যাকচুয়ালি প্ল্যান ছিল একটা রুফটপ রেস্টুরেন্টে যাব, তো রুফটপ রেস্টুরেন্টেই আসছি, বাট অ্যাকচুয়ালি যে গরম, তাতে রুফটপে বসে খাওয়াটা এনজয় করতে পারবো না, সেটা আরও প্যারার কারণ হয়ে যাবে। তো এই জন্যে আমরা একটু ভেতরেই আছি। কি করছো তুমি? বেলুনটা ফাটিয়ে তুমি আ বলো। আর বেলুনগুলা কই? তিনটা ছিল, আরগুলা কই? তো
ইন দ্য মিন টাইম আমাদের মোমোটা চলে আসলো। আমরাই বলেছিলাম যে আমরা মোমো অর্ডার দিয়েছি এবং অ্যাজ ওয়েল অ্যাজ পিৎজা অর্ডার দিয়েছি। সো আমরা বলেছিলাম ফার্স্টলি মোমো দিতে, দেন পিৎজাটা দিতে, বিকজ পিৎজা আর মোমো যদি একসাথে দেয় কোনটা খাবো সেটাই একটা কনফিউশন চলে আসবে, বিকজ একটা খেলে আর একটা টেস্টটা নষ্ট হয়ে যায়, বিকজ আপনারা সবাই জানেন। তো দুইটাই একটু গরম অবস্থায় খেতে হয়। তো দেখা যাক মোমোটা কেমন হলো, একটু ওপেন করি। ও এই ভ্যাপোরের ফিলিংসটাই হলো মোমোর মেইন আকর্ষণ। কি লুল পড়ে? লুল পড়ছে? আজকে তুমি রিভিউ দাও। আই এম নট এ ফুড ব্লগার, সো আমি ফুড রিভিউ দিই না। আমি ডেলি ব্লগ করি, তো তার মধ্যে ফুড তো ডেলি লাইফেরই একটা অংশ, সো ট্রাই করি সেটাও শো করার জন্যে। বাট আমি ফুড ব্লগার না, সো যেটুকু সম্ভব ওইটুকু ডেফিনেটলি দর্শকদের আমি জানাবো যে কোনটা বেটার কোনটা বেটার না। আমার যেটা খেয়ে ভালো লাগে সেটাই বলবো। তা ডোন্ট জাজ দ্য রেস্টুরেন্ট অ্যাজ পার আওয়ার কমেন্ট। এই যে আমাদের মোমো চলে এসেছে, আমরা এখন খেয়ে আপনাদেরকে একদম রিভিউ দিয়ে জানাবো যে কেমন হয়েছে। আপনারা অবশ্যই শুনতে পাবেন, আর অবশ্যই মোমো অর্ডার করতে পারেন, কারণ মোমোগুলো খুবই ফ্রেশ ছিল। কেমন? নো স্পেশালিটি। হ্যাঁ, এটা আমি দেখছি র চিকেন টাইপের। এর মধ্যে নর্মালি মোমোতে অনেক কিছু মিক্স থাকে, পুদিনা পাতা বা আরও ইনগ্রিডিয়েন্টস মিক্স থাকে, বাট এখানে জাস্ট হোয়াইট চিকেন দেখা যাচ্ছে ভেতরে, আর কিছু তো দেখছি না। হয়তো এদের প্রসেসটাই এমন। আর আমি চেক করেছিলাম এদের জাস্ট ওয়ান টাইপেরই মোমো আছে, সো ডিফারেন্ট টাইপের কোনো আমি ফ্লেভার পাই নাই যে ওখানে সিলেকশনের অপশান আছে। তো যাই হোক, দেখা যাক, মোমোটা শেষ করি, দেন পিজার রিভিউটা হয়তো দেওয়ার চেষ্টা করব। সে মোমো বাদ দিয়ে চামচ খাচ্ছে। অ্যাকচুয়ালি আমরা মোমোটা ওকে দেওয়ার চেষ্টা করি না, এটা প্রচণ্ড গরম থাকে, তো একটু ঠান্ডা হইলে হয়তো তাকে দিব। তো মোমো চলে আসার পর আমি খেয়ে দেখছিলাম আর কি কেমন। আর মোমোটা ভালোই ছিল, একদম ফ্রেশ, বাট এত একদম মানে হাই লেভেলের কোনো টেস্ট না, বাট খারাপও না, মানে অ্যাভারেজ ছিল, খুবই এমনি ভালোই ছিল। আপনারাও মোমোটা অর্ডার করে খেতে পারেন, দেখবেন আপনাদেরও খারাপ লাগবে না। আমাদের এটা শেষ। তুমি ভাইয়া এটা একটু ক্লিন করে দেন। মোমো যেহেতু খাওয়া শেষ, তো ওটা রিলেটেড ডিশগুলো আমরা ছেড়েই দিতে পারি। তো চলে আসছে আমাদের বারবিকিউ পিৎজা, ডেলিশিয়াস। এটা খাবে? চামচ খেও না। তো এই যে মোমো শেষ করার পর পিৎজা চলে আসলো, বারবিকিউ পিৎজা। পিৎজাটা টেস্ট খুবই ভালো ছিল, আপনারা এটা অবশ্যই অর্ডার করে খাবেন। আমরা ডোমিনোজ বলেন, পিৎজা হাট বলেন, পিৎজা বার্গ বলেন, সবগুলোতেই পিৎজা আমরা টেস্ট করেছি, সেটার তুলনায় এটা কোনো অংশেই কম না। ওদের ধরতে গেলে ওদের লেভেলেরই পিৎজা, খুবই টেস্ট ছিল পিৎজাটা। তো আমি হাইলি রিকমেন্ড করবো আপনারা অবশ্যই এটা অর্ডার করে খাবেন এই রেস্টুরেন্টে আসলে। তুমিও খাবে? কি করছো তুমি? হাত টাত মাখিয়ে দাও দাও দাও। আর একটা পিৎজা লাভার পাওয়া গেছে। মোমো খায় নাই, বাট পিৎজা সে একা খাচ্ছো?
একা একা গুড, খেয়ে ফেলো। তো এই যে দেখুন পিৎজাটার টেস্ট এত ভালো ছিল যে আমার পুচকু বারবার চেয়ে চেয়ে খাচ্ছিল, এত জুসি ছিল পিৎজাটা। অনেক পিৎজা আছে অনেক হার্ড হয়, মানে খেতে খুবই গলা শুকিয়ে যায়, কিন্তু এটা খুবই জুসি ছিল। আর ওদের মেয়োনিজটা যে সসটা দিয়েছে একসাথে সেটাও খুবই ভালো ছিল। মেয়োনিজ আমি অনেক জায়গায় টেস্ট করেছি, বাট মেয়োনিজ এই মেয়োনিজের মতো আমি এত ভালো টেস্টি মেয়োনিজ কোথাও খাই নাই, খুবই ভালো ছিল। আপনারা প্লিজ এখানে আসলে আমি একদম বারবার করে বলতেছি যে এই পিৎজাটা অবশ্যই খাবেন। আর ওরা এমপ্লয়িরা এত ভালো ব্যবহার করে যে আপনারা আসলেই আপনাদের ভালো লাগবে। এটাই দেওয়ার ট্রাই করবো। সো আপনাদের যাদের ছোটো বাচ্চা আছে তারাও চেষ্টা করবেন প্রতিদিন একটা ফলের জুস, সেটা যে কোনো ফল হতে পারে, দেওয়ার ট্রাই করার জন্য। সো আমাদের ডক্টর এটা রিকমেন্ড করেছে, প্লাস আমরাও ট্রাই করি সবসময় তাকে জন্য একটা জুস দেওয়া যায়। বিকজ ফলের রস বাচ্চাদের জন্য, অ্যাকচুয়ালি নট বাচ্চা, সবার জন্যই প্রতিদিন একটা ফল বা ফলের রস খাওয়া খুবই উপকারী। সো আমরা চেষ্টা করি ওকে এটা দেওয়ার জন্য। নিয়ে নাও। তো এবার আপনারা আরেকজনের রিভিউ শুনুন, আমার রিভিউ তো শুনবেনি, এবার ওনার রিভিউটা একটু শুনুন যে ওনার থেকে কেমন লাগলো পিৎজাটা। বলো তোমার থেকে কেমন লেগেছে। এতই ভালো লেগেছে কিন্তু কথা বলার ভাষা হারিয়ে ফেলেছে, এক্সপ্রেশনেই দিবে ও। এই যে তার বরাবরেরই পাওনা, সে সবার টেবিলে যাবে আর সবাই একটু একটু করে আদর করে দিবে তাকে। এই যে সবার টেবিলে যাচ্ছে, সে সবার সাথে কথা বলছে। এক টেবিল থেকে তো সে নিয়ে জুসই নিয়ে আসছে, ওই আপুটাও ওকে দিয়ে দিয়েছে আর কি আদর করে। একটু পরেই সেটা দেখতে পারবেন, সেটার ক্লিপটাও আমি শেয়ার করে দিয়েছি সেখানে। মানে সে কারো টেবিল মনে হয় এরকম বাদ পড়ে নাই যে টেবিলে সে গিয়ে সে মানে হাসি দিয়ে একটা কথা বলে নাই, বা ওদের টেবিলে গিয়ে ও আদর পায় নাই, এই অবস্থা আর কি। এই যে এখন এই আপুটার থেকে দেখবেন, এই আপুটা সে পারমিশনও নেওয়ার প্রয়োজন মনে করেনি, একদম নিয়েও ভাবছে যে ওরই জুস, একদম ওই আপুটাও ডাকছে আবার ওরই জুসে, যে ওর আপুটাই একদম জুসটা দিয়ে দিয়েছে, ওরই জুস একদম ওই নিয়ে খাচ্ছে। আমার শুধু ভয় লাগছিল এত ঠান্ডা, আমরা কিন্তু ওকে রেস্টুরেন্টে জুস টুস অ্যালাউ করি না খাওয়ার জন্য, কারণ প্রচুর ঠান্ডা থাকে, ঠান্ডা খাওয়ার পরও গলা টলা ব্যথা হয়ে যায়। আমি বাসায় জুস মেক করি, একদম পিওর যে জুসটা হয় সেটাই ওকে খাওয়াই। যে ও না জানি ঠান্ডা লেগে যায় সেই ভয়ে আমি ছিলাম, কিন্তু আপুটা এত ভালো, সে একদম নিজের জুসটাই তাকে দিয়ে দিয়েছে আর সে নিজের মনে করে নিয়ে চলে এসেছে। পরে আমি টেবিলে বসেছিলাম, পরে ওর বাবা আমাকে বলল যে এই কাণ্ড ঘটিয়েছে আর কি। এই যে দেখুন ও জুস একদম পাইপ দিয়ে টেনে সব খেয়ে ফেলেছে। পরে বরফগুলো যে নিচে স্টোর করা ছিল সেগুলো পরে সে ফেলেও দিয়েছে, সে নষ্ট করে দিয়েছে জামা কাপড় সব। মানে একটা রেস্টুরেন্টে আসলে কিছুক্ষণ একটু ঠান্ডা থাকবে, তারপরে তার হইচই শুরু হয়ে যাবে। আমাদের আজকের ঘোরাঘুরি শেষ। সারাদিন যেটুকুই পারলাম বৃষ্টির কারণে ফুল ডে ভিডিও দিতে পারি না, বেরি হইতে পারি না, তো যেটুকুই পেরেছি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তো লাস্টলি আমাদের আপাতত মতো শেষ। তো এখানে আপনারা যে দেখুন এই বিল্ডিংয়ের নিচেই একটা স্বপ্নের স্টল আছে, তো ওখানে আমরা আমাদের কিছু দৈনন্দিন কেনাকাটা আছে, এটা শেষ করে বাসায় চলে যাব। তো এর মধ্যে আমাদের সাথে থাকবেন। আজকের মতো টাটা, বাই বাই। আর ভালো লাগলে ব্লগটা সাবস্ক্রাইব করবেন।